কি অদ্ভুত কালার চেঞ্জ। হ্যাঁ, এই শীত আসলেই কানাডা এই চেঞ্জগুলি আসে, সবুজ, হলুদ, লাল, এরকম না? মনটা আসলে শান্তিতে ভরে যায় না? বাংলাদেশে এরকম শান্তি নাই আসলে। কক্সবাজারে দুনিয়ার লোক, কুয়াকাটায় দুনিয়ার লোক, ঢাকাতে ধাক্কাধাক্কি করে মানুষে সরাই দেয়। সিলেটে একটু লোক কম, রাজশাহীতে একটু লোক কম, ময়মনসিংহে একটু পছন্দ হয়েছিল, ওইখান থেকে গারোদের ওখানে গেছিলাম এই আর কি। কিন্তু কানাডাতে এত সুন্দর, কানাডা আসলে পৃথিবীর 1/4 লেক বলে কানাডাতে। ক্যান ইউ ইমাজিন? কি সুন্দর! হ্যাঁ, তো সুন্দর জায়গা, নয়ন জুড়ায় যায় আসলে। যাই হোক, এইটুকুই করি, আর একটু হাঁটতে হবে আজকে, আবার ব্যাক করবো এই পথেই। আল্লাহ হাফেজ।